ভিডিও রে ভাই রে বুঝছি একদম কামা কটা দিবি না একদম তো এই না কি আর দেখলে যখন পড়ে তখন যে খাবি না জীবনে তারও লোভ লাগবে ভিডিও কয় না আল্লাহ ভালো দিবে ভালো হইতো যাবো লই এসে তাবো দেই না গোস খাবি কে খাবে গোস তুমি তুমি খাও না হ্যাঁ আমি হ্যাঁ কে খাবে ওই রে বাবা তুমি কালকে মোবাইলে কথা বললাম ওর সাথে ঘুমায় নাই দুপুরে এদিকে এসো দেখো ছবি ভিডিও করতেছে আব্বু দেখো আসো ছবি তুলি দি দেখো এদিকে আসো এদি মই লাগা ওটা দেখে যা গুণ ওই যে হ্যাঁ মাইরা ওটা দে দেবে মই লাগিছি না ও তোর ভাই নিচে নাও করে এই যে তোর মাইরা দেখছ না ওই খালি খাই বল কয়বার করে মত জামা করে জল খাই না হঠাৎ করে দেখলাম কত বছর ধরে খাই না আগে যাইতাম না হাটে ছোটবেলা যাইয়া এবার বস্তা ডালতো না কেনবার যেতাম তো বাজার করবার যেতাম টিপতাম কোনটা পাকা নরম নরমটা খুব ভালো লাগে খাইলে কত বছরের কথা মনে পড়ে গেল খাবার যায় আগে হাটে যাইয়া জল বই হাটে যাইয়া বস্তা খুলে তখন তো টিপতাম নরমটা করতাম একসাথে খাইলে বাড়াচ্ছো কে একসাথে মানে আবার খুশি না ওই যে একসাথে খাইলে জায়গায় জায়গায় খাবার না নিচে বই রাখছে হ্যাঁ এ ছোট ডাল ওইটার তোর মায়ের তিনজন মানুষ তাই তো তোমরা একজন খাবেন একজন খাবেন না মনে করে ওই যে এখন চকে খাবার আছে তো অনেক এই জন্য আর এত তাজা এই আছে বড় এইবারই তো পাইলাম ছোট তিন দেই না কই তাজা ওই যে খাবার আছে তো দেড় কেজি কোনো 2 কেজি হয় না তো খাবার আছে চকে রাহি তো বড় একটা ই করবেন না রাহি দিলে আর একটু ফাইল দিব বানিয়ে লাও এখন বানিয়ে লাও তা আবার আমি আতাবার নাকি আবার কি চা দিও ওই গেছে তো বানানো খাই নাই দিলাম ওই তাইলে এ বানানো তার কি দেখতে লাগবে আলামটা দেখা লাগবে তোরা দিবা না কোনটা কদি ধরে আলামটা যখন জব করার আগে ওটা ভিডিও খুলে লাও আছে এক সেকেন্ড হ্যাঁ এক সেকেন্ড তাজা থাকে তো অনেক সময় তুই যদি তাজাও নিয়ে আসতে পারি বলি আসতেছে এই কাটা যাবে না তো আমি এক জায়গা শুনছি আলাদা আলাদা এটা আমার 10 লাখ ভিউ হতে পারে এমন হতে পারে এইসব মানুষ বিদেশিরা বাংলাদেশিরা তো তাজাটা দেন লাগবে সবাই দেখা তো দেখাবো আমি সাবধানে খুব দিন হাতে যেন না লাগে আর এটা তো না কফারি নিয়েছেন একটা কফার মেয়ে সুরেবল আছে এই তাই যে বটিতে এগুলো এগুলো বটি নষ্ট হয়ে যায় বটির দাঁত থাকে না বুঝছো বটি নষ্ট হয়ে যায় আরে এইটা দিয়ে করে নিলে বটি সমস্যা না আল্লাহ রে আল্লাহ ভিডিও করব আছে টাকা বাবা রেডি করব বাবুরে টাকা আসি পরে আমি আসি কি বললাম হাতে লাগবে কিন্তু কোপ দাও ওরে দাও খালা দাও তো কোপ দে
রেখে লাগবে ওটা খাতে তো মাংস দিল ফলাবেন কিসের জন্য ফলাবেন তো খালি মাংস বাদ দেন এইটা বাইরে গেছে এইটা ফেলাই দেবো দেখলাম আকাশে এইগুলো উড়ে যেতেছে ভ্যানের জন্য সে দেখালো উড়ে বলে যাচ্ছে এক জায়গায় পড়বে আমার কাছে ওই জন্য দিয়ে করা কোবানো আজ তো দাদা তো দিবেন ভিডিও নিয়ে দাদা যখন পড়বে না নিচে হ্যাঁ তখন তার মরে না সাথে সাথে মরে না তো মরা দেরি আছে গুলি লাগলে মরে না সহজে যেটা মাথায় লাগে ওই যে গলায় লাগে হেডাই তাছাড়া ও মরা না ও খারাপ রাত যদি কয় যায় আর 7 দিন রাখতো তাই বেশ থাকে জব করি তো কিন্তু জব করি তো টানা খাবো আপনি করে ওরাটা নিয়ে বেড়াতে জানি কতবার একটা তাজা এনে কাম হচ্ছিলাম আমার বাস্তির ওই যে লাখির চোখ কাছে ঠোক মারছে ওই সবাই দাগ হয়ে গেছিল না মা দেখছেন সুন্দর হয়েছে এবার কাটলে পরে বডি দিয়ে লাগে কষ্ট হচ্ছে না কত সোলবাইটা দে সোলবাইয়ের কাছে চলেছি ভাই কত দিছে নষ্ট আসি হ্যাঁ ওকে ভাই আচ্ছা দেন শুক্রবার লিভার আমার লেনদেনে খুব ঝামেলা হয়ে গেল ব্যাংকের লেনদেন তো একটা মারাত্মক ঝামেলা বলো একদিনই সব ঝামেলা হয় আজকে এমনি মনটা খারাপ স্প্রিনটা কালকে লাগাইছি রাজধানী লোড দেখতে দিচ্ছে কালকে ফোন দেখে ঠিক করে দিয়ে গেল না এই পাখি মারার জন্য ভুসি বাঘ মারি কালকে আমার ভাগ্নিরা ভুসি বাঘের জন্য যেমন আছে ভুসি বাঘ মারার জন্য এই পাখি মারবো আর অনেক গুলো করে ভাই ওয়ালাও ওর কিছু না পরানটা রাখেন বড় একটা পরান কিছু না লাগবে না এই পরানটা অনেক বড়ই দেয় পরান খাবে নাকি তুই খাবে না না কতজন আছে খাওয়ার ওটা গিলে হয় না পরানটা ফাড়ে ফেলেন একটু হালকা মাঝখানতেই করেন এই আপা এটা মাঝখানতে পারেন এই পরানটা দেখেন কত বড় হাঁস মুরগির চেয়েও বড় পারেন খাবে কিনা খাবানে এখন খাইলি হলো পরান আছে মাইতে আছে তোর নি কিচ্ছু আছে না জানিস তোর খালুর মতো তোর কিচ্ছু আছে না তোর ময় খোটা বাসা করে না আমি তো কিনছেন এই মুরগি কত কইরা বড় হয়েছে এরকম তো বড় হয়েছে এরকম আরো বড় হবে তো এই কিছু আমার খাইতে খেতে শেষ খাইতে খাইতে খাওয়া তো দেখছি খাওয়া তো কাল করবো এই মেরা আজ তাজা তো দিবা না ওই গেছে না বানানো এনে রেখে দেখি আরে হয়ে গেছে না বানানো বলো বানানো হয়ে গেছে না তো আর কি দেখবি বানানো তো হয়ে গেছে আমি সাইডে বিক্রি করে হইছে 600 টাকা তুই তো মাস্তে খারাপ হয়ে গেছে সব জায়গা ব্যবসা কে অনেকগুলো হয়ে গেছে না আর মরো হইছে বড় বড় দুইটা হইছে বড় বড় আর তিনটা হইছে ছোট ছোট পাঁচটা হইছে বড় বড় ছোট বড় এই যে রক খেলাইতেছি এই বড় বড় দিব দেন আমি কোবাই দিয়ে আপনি করেন তাড়াতাড়ি হয়ে যাবে এটুকু আমার আলাদা থুইছি ওই জায়গা নিয়ে কষিটুকু ওরে আল্লাহ আমি ভাবছি কে এটা বুঝি আপনি নিয়ে রাখছেন বলেন যে আলাদা করে তোর টুক থইলাম আমি এরকম বলেছি আলাদা থুইছি ওখানে নিয়ে আমার এটা খান না আপনি কে ভালো লাগে না বক মারে না
আমি বগের গোশত একটু কি মারবো আজকে তোর বক মারবার না কই বগের গোশত একটু ভালো লাগে আমার কাছে একটু হাড়গোড় চাবাইলি না তোদের। গুছি আয় বক রাইতে ভিডিও দিছ না এ তো হয়ে গেছে বানানো হয়ে গেছে এই আর কি ভিডিও তরকারি রান্না করবেন কখন তরকারি রান্না করে ভিডিও করবো কালকে খাবি আচ্ছা কালকে ঠিক আছে কালকে। জ্বালাই রাখবা না জ্বালাই রাখলি পাখির গোশ ওরকম মজা হাটের গোশ পাখির আমার তরকারি খাওয়ার থেকে ভিডিওটা বেশি আর রাতে কি খাবি ভাত না খিচুড়ি কিছু খাবো না ঠিক। না খাই থাকছি তো চল তাহলে যা ইচ্ছা রান্না হবে কালকে যে খাওয়ান খাওয়াইছে শ্বশুর বাড়ি আর তো তোর বাড়ি যাই যাই খাওয়ানো আছে তো খাওয়া এক সপ্তাহ- কালকে এক সপ্তাহ না খেলে হবে ঠিক আছে কোথায় শ্বশুর বাড়ি কোথায় তোকে পেয়েছিল না শেয়ার মাস্টারের নাচে জামাই বুলবুলি মাইয়া বেসছে বুলবুলি মাইয়া আল্লাহ তো দে আমাকে আমাকে কাম বলবো এই যে না তোমাকে রক্ত। বা স্বাস্থ্যবান মেয়ে না শ্বশুরের ছেলে তোমাকে ওই জাত গোষ্ঠী বিয়েছে চলো জামাই তোমাকে তাই এনে কুকুর বাড়ি হ্যাঁ ওর দাদা শ্বশুর তো আমাদের চাচতো ভাই